টানা বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহু পুরনো জরাজীর্ণ এক আস্ত বাড়ি। বৃহস্পতিবার ভোর রাত্রে ঘটনাটি ঘটেছে পুরুলিয়া শহরের বিবিদাস রোডে। এলাকার বহু প্রাচীন সুব্রতদের বাড়িটি বৃহস্পতিবার সকালে ভেঙে পড়ে। ঘটনার সময় বাড়িতে কেউ না থাকার সুবাদেই কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ঘটনাকে ঘিরে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বহু প্রাচীন এই বাড়িটি ভেঙে যাওয়ার ফলে পাশের শ্যামসুন্দর মলের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। আজকে কি হয়েছিল এখানে? আজকে একটা পুরোনো বিল্ডিং পড়ে গেছে। এরকম পুরুলিয়াতে বহু বিল্ডিং পুরোনো বাড়ি আছে, পরবর্তীকালে আবার পৌঁছতে পারে, তাতে মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হতে পারে। আজকে আশা করি কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বিশেষ মানুষ মারা যায়নি, কিন্তু পরিবর্তীকালে হতেও পারে। তাই প্রশাসনের কাছে আমার অনুরোধ, ওনারা যদি একটু দেখেন তাতে মানুষের উপকার হয়। পরবর্তীকালে কি নাম আপনার? বিবেকানন্দ পথ। পুরুলিয়া শহরে এরকম বহু বাড়ি রয়েছে দীর্ঘদিনের পুরনো এবং পরিত্যক্ত জরাজীর্ণ অবস্থায়। যে কোনো সময় ঘটে যেতে পারে বিপদ। বাড়ি থেকে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে পুরুলিয়া পৌরসভা। কি হয়েছিল? গতকাল রাত্রি 2টা নাগাদ হঠাৎ করে একটা খুব জোর শব্দ হয়। যখন উঠে দেখি আমরা, তখন দেখছি যে পাশের বিল্ডিংটা পড়ে গেছে। এরকমই চিন্তা ভাবনা করলি যে পড়ে গেছে। তখন ওইদিকে গেলাম, দেখে নিয়ে এলাম যে পাশের 2তলা বিল্ডিং ছিল, পুরোনো বিল্ডিং ছিল। ওদের পশুপতিদের সদস্যগণদের, ওদেরই পারিবারিক মেম্বারদের বিল্ডিং ছিল। ইজমালি সম্পত্তি অনেক দিন ধরে অনেক লোকে ছেড়ে চলে গেছে এখানে, যেহেতু একবার 10 বছর আগে একটা পোর্শন বিল্ডিংয়ের পড়েছিল। তার করলে আর এখানে কেউ ভয়ে থাকে না, বা যে আছে একটা পোর্শনে থাকেন, সেই পোর্শনটা ঠিক আছে, সেখানে থাকেন। আর এই ডিলাপিটেড কন্ডিশন যে পোর্শনটা ছিল, সেটা কিন্তু কেউ ব্যবহার করেন না, বন্ধ ছিল। এই পোর্শনটা আমাদের বিল্ডিংয়ের ঠিক উপর, আমাদের বিল্ডিংয়ের দেয়ালে এসে পড়াতে আমার যে বিল্ডিংয়ের দেয়ালটা আছে সেটা গোটা ক্ষতিগ্রস্ত করেছে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন এখানে। আর যে আমাদের এইখানে একটা রাস্তা রয়েছে বেরোবার, মানে মেথর প্যাসেজ, সেটা গোটায় ব্লক হয়ে গেছে এখন। এরপরে ওরা আসবে, ওরা এসে দেখে নিয়ে কী ব্যবস্থা করছে সেটা দেখা যায়। আপনার কি নাম? আমার নাম শ্যামসুন্দর মল। ওনাদেরকে কি আগে জানানো হয়েছিল? এর আগে বিল্ডিং পড়েছিল ওইখানে, যে কাঞ্চন বা রঞ্জন ওরা থাকে, ওরা অনেকবার জানাইছে যে এই বিল্ডিংটা খুলে দেন, পড়ে যেতে পারে যে কোনো সময়। অনেকবার ওরা পারিবারিক মাধ্যমে জানাইছেন, কিন্তু খুলেননি কেন সেটা জানি না, কী ব্যাপার, ওদের নিজেদের ব্যাপার। আগে আপনি কি স্টেপ নেবেন? এটা এখন মিউনিসিপ্যালিটিকে জানাতে হবে। আগে ওদিকে জানায়, ওরা পরিষ্কার করুক, তারপরে মিউনিসিপ্যালিটিকে জানাতে হবে, যদি না করে তখন। এখনো অনেক পুরনো বাড়ি রয়েছে যেগুলো বিপজ্জনক অবস্থা রয়েছে। আজকেও একটা বাড়ি হঠাৎ করে হুড়মুড়ি ভেঙে পড়েছে। পৌরসভা তরফ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হবে? আমাদের কাছে আজকে খবর এলো বিবিদাস রোডে আজ একটা পুরনো বাড়ি ভেঙে পড়েছে। তো আমরা এরপর থেকে সিদ্ধান্ত নিয়েছি, পুরুলিয়া শহরের মধ্যে যেগুলো পুরনো বাড়ি আছে, সেখানে বিপজ্জনক অবস্থায় আছে যে বাড়িগুলো আছে, সেগুলো আমরা একটা ভোট দিয়ে দেবো সতর্কার জন্যে, যে যখন তখন বিপজ্জনক হতে পারে, আপনার বাড়ি থেকে সরে যান, বাড়ি থেকেও থাকবেন না। পুরুলিয়া পৌরসভা পৌরপ্রধান তো এই সতর্কীকরণ মোটামুটি ব্যাপার থেকে শুরু করবে। এটা আমরা দেখি আগামী 2 দিনের মধ্যে শুরু করে দেবো। পুরুলিয়া থেকে আনন্দ বিহানির রিপোর্ট, টিভি নিউজ 10। লাইট আছে, লাইট কান্দি পালাবার তোড় পাবো।
লাইট আছে লাইট আছে লাইট যা যদি মহাপা গিরগি তো প্যাথোলজিক্যাল টেস্টের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দুর্গাপুর অ্যাপেক্স। বিশ্বমানের স্বাস্থ্য পরীক্ষার সম্ভার নিয়ে আপনার শহর দুর্গাপুরে হাজির অ্যাপেক্স। এখানে আসলেই আপনি সব রকমের ব্লাড টেস্টের সুবিধা পাবেন। এছাড়াও আউটডোর ফ্যাসিলিটি রাখা হয়েছে অ্যাপেক্স দুর্গাপুরে। প্রয়োজনে শিল্পনগরীর একমাত্র ভরসাযোগ্য ঠিকানা অ্যাপেক্স। আপনার ঘরের দোরগোড়ায় অ্যাপেক্স। আমাদের ঠিকানা রামকৃষ্ণপল্লী, ব্যানাচিতি, দুর্গাপুর 713213। আমাদের ফোন নাম্বার 9734002000, হোয়াটসঅ্যাপ নাম্বার 9733555033। আপনার সুস্বাস্থ্যের বিশ্বস্ত অতন্ত্র প্রহরী আবিষ্কার ডায়াগনস্টিক সেন্টার। দীর্ঘ অভিজ্ঞতা ও সুনাম সমৃদ্ধ অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এই সেন্টারে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে সুলভ মূল্যে সমস্ত রকম চিকিৎসা সংক্রান্ত পরীক্ষার সুযোগ নিতে আপনিও আস্থা রাখুন দুর্গাপুর সিটি সেন্টারের আবিষ্কার ডায়াগনস্টিক সেন্টারে। এখানে অত্যাধুনিক উপায়ে সমস্ত রকম ব্লাড টেস্ট, এমআরআই, সিটি স্ক্যান, ইউএসজি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি, ইকোকার্ডিওগ্রাফি, টিএমটি হল্টার, মেমোগ্রাফি, এক্স-রে করা হয়ে থাকে। এছাড়াও রয়েছে ফুললি এসি মাল্টি স্পেশালিটি ওপিডি। প্রয়োজনে আজই আসুন আবিষ্কার ডায়াগনস্টিক্স, বিশ্বস্ততার অপর নাম। হ্যাঁ, আমি এখানেই সমস্ত টেস্ট করাই, বেশ কয়েক বছর ধরে আবিষ্কারেই করাই এবং আমরা খুব স্যাটিসফাইড। আমি আমার হাজবেন্ড দুজনেই আবিষ্কারেই সমস্ত রকম টেস্ট করাই। আজকে বেশ কয়েক বছর ধরে হয়ে গেল। খুব প্রশংসা করেছেন এখানকার রিপোর্টে এবং ওনারা বলেছেন যখন দরকার হলে আবিষ্কার থেকেই করাতে। বাড়ির সবারই মিসেসেরও বা আমারও সমস্ত কিছু রিপোর্ট আমরা এখান থেকেই করাই। তো আবিষ্কার আমি ফার্স্ট রিপোর্ট কোথাও পাইনি, রিপোর্ট নিয়েও অনেক ডাক্তারকেও দেখেছি কোশ্চেন করে দুবার স্ক্যান করতে হয়, স্ক্যানটা আপনি কিন্তু আবিষ্কার থেকেই করবেন। কেন ওদের রিপোর্ট খুব সুন্দর। শুধু আরও যে সুযোগ সুবিধা আছে ডাক্তার যেগুলো ওপিডি বসাচ্ছেন সেগুলোও খুব ভালো। দেখুন ডাক্তারকে দেখালে ভালো হবে, না হয় সাজেশনটা ওনারা দিয়ে দিচ্ছেন এখান থেকে।